আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ইংলিশ ক্লাসে স্বাগতম। আজকের পাঠ আমাদের ইউনিট 21 অকুপেশনের বিভিন্ন পেশা নিয়ে আমরা কথা বলবো। কোয়েশনস অ্যান্ড আনসার শিখব, ট্রু ফলস শিখব, ফিল ইন দ্য গ্যাপস, ওয়ার্ড মিনিং, সেন্টেন্স মেকিং, তারপর রিয়ারেঞ্জটাও দেখতে পারি আমরা। চলো পাঠের ভিতরে যাচ্ছি। হ্যাঁ ছোট্ট বন্ধুরা, আমরা এতটুকু শেষ করেছি, এতটুকু শেষ, এগুলো শেষ করেছি আমরা। এখন আমরা দেখি তো এখান থেকে আমাদের অকুপেশনটা কোথায় আছে। হ্যাঁ গুড, এখানে আছে, এটা মিটিয়ে দেই। হ্যাঁ তারপর আছে এখানে অকুপেশনটা আছে পেজ নাম্বার 42। চলো পাঠের ভিতরে যাচ্ছি আমরা। অকুপেশনে ইউনিট 21 যথারীতি আমরা পাঠের শুরুতে কিছু শব্দের অর্থ শিখব ইংরেজি, এবং মনে রাখবে তোমরা প্রত্যেকটা পাঠ থেকে ইউনিট থেকে এভাবে শব্দের অর্থ তৈরি করবে, সেই শব্দ দিয়ে বাক্য তৈরি করবে, ইংরেজি বাক্য, তারপর সেই ইংরেজি বাক্যগুলো বাংলা অর্থ লেখার চেষ্টা করবে। স্টিচ সেলাই করা, স্পিক কথা বলা, রাইম ছড়া লেখা, কিংবা রাইমও বলতে পারো কিংবা ছড়াও বলতে পারো। মেশিনও লিখতে পারো, যন্ত্র। হাই উঁচু, গ্রো জন্মানো, হেল্প সাহায্য করা, কার মোটর গাড়ি, ক্যারট গাজর, ক্যাট বিড়াল, ক্যাচ ধরা, কাউ কাকা ডাকা মানে কাকের কাকা ডাকা, চক চেঞ্জ পরিবর্তন করা, তারপর চেক পরীক্ষা করা, তারপর চিকেন মুরগি। ছোট্ট বন্ধুরা দেখো তো এই রিয়ারেঞ্জগুলো পারি কিনা আমরা। রিয়ারেঞ্জ ওয়ার্ডস ইন দ্য কারেক্ট অর্ডার টু মেক মিনিংফুল সেন্টেন্স। হ্যাঁ, অর্থপূর্ণ বাক্য তৈরি করার জন্য এই উল্টাপাল্টা বাক্য শব্দগুলোকে সাজিয়ে লেখার চেষ্টা করো, খাতায় লিখো এইভাবে। তারপর তোমরা এগুলো উত্তরটা লেখার চেষ্টা করো, যদি একটু খালি জায়গা রাখবে, যখন আমরা চেক করব তখন দেখবো হয়েছে কিনা। এট টিচেস টিচার স্কুল এ। বি নাম্বারটা হবে ক্যান নট গ্রো আই ফুড। সি নাম্বার হবে ইন স্পিক উই ইংলিশ। ডি নাম্বার হবে অ্যান্ড প্লে উই রাইম। ই নাম্বারটা হবে দি বোর্ড অন রাইট। তাহলে পরের অংশে যাচ্ছি আমরা। ছোট্ট বন্ধু, গত ক্লাসে এই প্রশ্ন দিয়েছিলাম, আরও কিছু প্রশ্ন লেখার চেষ্টা করো খাতায়। পুরো পাঠ চলাকালীন সময়ে আমরা এগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব, ঠিক আছে? ট্রু ফলস গত ক্লাসে দিয়েছিলাম, এই ক্লাসেও লেখো, আরও কিছু প্রশ্ন তৈরি করো। কোয়েশন অ্যান্ড আনসার, এই প্রশ্নগুলো খাতায় লিখতে পারো, লিখো এবং আরও কিছু প্রশ্ন তৈরি করো। পাঠ চলাকালীন সময়ে এগুলো উত্তরগুলো খোঁজার চেষ্টা করো, ঠিক আছে? পরবর্তী অংশে যাচ্ছি। ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, ফিল ইন দ্য গ্যাপস, এগুলো দেখো। তুমি ইচ্ছে মতো তৈরি করতে পারো এভাবে কিছু শব্দ এখান থেকে সরিয়ে তুমি প্রত্যেকটা সেন্টেন্স থেকে এভাবে ফিল ইন দ্য গ্যাপস তৈরি করতে পারো। পাঠ চলাকালীন সময়ে এগুলো উত্তরগুলো খোঁজার চেষ্টা করবে, খাতায় এগুলো লেখার চেষ্টা করো আগে, তারপর আমরা ভিডিও ভিতরে যাব। এ ড্যাশ মেক্স থিংস ফ্রম মেটাল। হ্যাঁ, তারপর কী হবে? এ ফার্মার গ্রোস ড্যাশ, এ ড্রাইভার ড্যাশ এ বাস, এ ডক্টর হেল্পস ড্যাশ, এ ড্যাশ মেন্স শুজ, এ টেইলার মেক্স ড্যাশ, এ টিচার ড্যাশ অ্যাট স্কুল, এ ড্যাশ ফ্লাইস এ প্লেন। এই খালি করে কী কী হতে পারে, খালিস্তানে কী কী হতে পারে আমরা পাঠ থেকে খুঁজে বের করব, তোমরাও চেষ্টা করো। ছোট্ট বন্ধুরা, আজকের ইউনিট 21 ইউনিট লেসন 1 থেকে 2, এটা প্রথম পেজ, এবং ইউনিট 21 এটা দ্বিতীয় পেজ। চলো প্রথম পেজে কী আছে আমরা দেখে নেই। চারটা ছবি আছে। একজন মহিলা, আরেকজন মহিলা। এখানে ওনারা কে একটু চিন্তা করো তো। এখানে শব্দগুলো আছে, শব্দগুলো বসিয়ে লিখতে পারো। তারপর ছোটো বন্ধুরা কিছু লাইন দেওয়া আছে এখানে, এবং ছড়ার মতো দেওয়া আছে। এই ছড়াগুলো পড়বো। তারপর এখানে কী নাম হয় ওনার পেশাটা কী হয় সেটা আমরা এখানে লিখে দেব, ঠিক আছে? আমরা পরবর্তী অংশে যাচ্ছি বিস্তারিত আলোচনা করার জন্য। ছোটো বন্ধুরা, এখানে উনি কী করছেন একটু চিন্তা করো, তারপর ওনার নামটা এখানে লিখে ফেলো। উনি কী করছেন বলো তো? ওনার পেশাটা কি? টিচার উনি। হ্যাঁ ঠিক আছে। ওনার পেশাটা কি? হ্যাঁ পাইলট। উনি কী করছেন? যে জুতা মেরামত করছেন, তাহলে কী হবে? কোবলার। আর উনি কী করছেন? জামা সেলাই করছেন, তাহলে ওনার কী হবে? হ্যাঁ টেইলার। গুড, দেখি তো হয়েছে কি না। হ্যাঁ গুড, আমাদের হয়েছে। পরবর্তী অংশে যাচ্ছি আমরা। ছোট্ট বন্ধুরা, আগে বলেছিলাম কিছুটা লাইন দেওয়া আছে, ছড়ার মতো দেওয়া আছে, সেই ছড়াগুলো আমরা পড়ার পরে দেখব যে ওনাদের কাজ কি, ওনাদের পেশা কি, সেটা আমরা এখানে লিখে দেব। তাহলে একটু পড়ি। আই মেক ক্লোথস, স্টিচ স্টিচ স্টিচ, মাই মেশিন গোজ। আমি জামা সেলাই তৈরি করি, স্টিচ স্টিচ স্টিচ, আমার মেশিন চলে কিংবা চলতে থাকে এরকম।
তো ওনার কাজটা কি? জামা সেলাই করা, জামা তৈরি করা, তাহলে এটা হবে টেইলার। তারপরটা হবে আই মেন্ট শোজ টাপ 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 নাও দে লুক নিউ। তাহলে উনি কী করছেন, কী কাজ করছেন? উনি জুতা মেরামত করেন, টাপ টাপ টাপ, হ্যাঁ, তাহলে জুতাটা নতুন দেখায়। তাহলে ওনার কাজ কি? জুতা মেরামত করা, তাহলে হবে কোবলার না? ঠিক আছে তো? তারপর ওনার কাজ কি? ইন মাই প্লেন আই ক্যান ফ্লাই ভেরি হাই ইন দ্য স্কাই। তাহলে প্লেন আছে, ফ্লাই আছে, তাহলে উনি কি? পাইলট। হ্যাঁ, এখানে পাইলটটা দেখবো আমরা। আই রাইট অন দ্য বোর্ড, আই রিড টু মাই স্টুডেন্টস, উই স্পিক ইন ইংলিশ, উই রাইম অ্যান্ড প্লে। আমি বোর্ডে লিখি, আমি আমার ছাত্রদের ইংলিশে পড়ে শোনাই, তারপর আমরা ইংরেজি কথা বলি, আমরা রাইম গাই এবং প্লে নাটক করি। কে হবে? ওনার কাজ কি? টিচার উনি। এইভাবে আমরা দেখবো, লিখবো। দেখো তো হয়েছে কিনা? টেইলর, তারপর কোবলার উনি, ওনারটা হলো পাইলট, আর উনি হলেন টিচার। পরবর্তী অংশে যাচ্ছি ছোট্ট বন্ধুরা। এই টেইলর কী করেন, এ পাইলট কী করেন, এ টিচার কী করেন, এ কোবলার কী করেন? এখানে আমরা লিখবো এখান থেকে এনে। বলো তো এই টেইলর কী করেন? হ্যাঁ, গুড হয়েছে। মেক্স ক্লোথস। এ পাইলট কী করেন? ফ্লাইস এ প্লেন। এ টিচার কী করেন? টিচার্স ইন দ্য ক্লাস। এ কোবলার কী করেন? বলো তো? ম্যান্ড শুজ। গুড। হ্যাঁ, তোমাদের হয়েছে, থ্যাংক ইউ। পরবর্তী অংশে যাচ্ছি আমরা। ছোট্ট বন্ধুরা, আজকের ইউনিটের পরের পেজ এটা। এখানে আরও কিছু অকুপেশন দেখা যাচ্ছে, কিছু প্রফেশনাল দেখা যাচ্ছে। এই যে এই যে ওনারা কী করে, কী আছে এখানে? কিছু নাম আছে, এ ব্ল্যাকস্মিথ, এ ডক্টর, এ ড্রাইভার, এ ফার্মার। ওনারা কী করেন সেটা আমরা দেখব। তারপর কিছু কথোপকথন হচ্ছে, প্রশ্ন উত্তর জিজ্ঞেস করা হচ্ছে। আমরা ভিতরে যাই, ডিটেলস দেখব আমরা। হ্যাঁ, উনি কী করছেন বলো তো? হ্যাঁ, মানুষের সেবা করছেন, তাহলে উনি কে? ডক্টর হবে। উনি কী করছেন? ফসল উৎপাদন করছেন, গ্রোস ফুড। উনি কে? ফার্মার। তারপর উনি কী করছেন? হ্যাঁ, কিছু লোহার জিনিসপত্র, মেটাল থেকে কিছু জিনিস তৈরি করছেন, তাহলে ব্ল্যাকস্মিথ হবে, কামার। আর উনি কী করছেন? বাস চালাচ্ছেন, তাহলে উনি হবেন ড্রাইভার। দেখি তো হয়েছে কিনা? গুড, হ্যাঁ হয়েছে। তারপর পরবর্তীতে যাচ্ছি। ছোট্ট বন্ধুরা, এ ব্ল্যাকস্মিথ কী করেন, ডক্টর কী করেন, ড্রাইভার কী করেন, ফার্মার কী করেন? একটু দেখি আমরা। ড্রাইভস এ বাস, কে করেন, কে চালান এটা? এ ড্রাইভার। গুড। তারপর গ্রোস ফুড, কে ফুড গ্রোস করেন? এ ফার্মার। মেক্স থিংস ফ্রম মেটাল, কে? ব্ল্যাকস্মিথ। হ্যাঁ, তারপর হেল্পস পিপল, মানুষকে সাহায্য করেন, অসুখ হলে দেখাশোনা করেন, কে? এ ডক্টর। গুড। তাহলে আমরা পরবর্তী অংশে যাচ্ছি, দেখি তো। হ্যাঁ, আমাদেরটা হয়েছে, গুড, আমরা পারছি। পরবর্তী অংশে যাচ্ছি ছোট্ট বন্ধুরা। আমরা এখন জোড়ায় কাজ করব, একজন আরেকজনকে প্রশ্ন করব এবং প্রশ্নগুলো খাতায় লিখবো, উত্তরগুলো খাতায় লেখার চেষ্টা করব, ঠিক আছে? এভাবে নিজেরা আরও কিছু প্রশ্ন তৈরি করো। ডু ইউ নো এ ফার্মার? তুমি কি একজন কৃষক চেনো? তখন সে বলছে, মেয়েটা বলছে, ইয়েস আই ডু, হ্যাঁ আমি চিনি। তারপর সে আবার প্রশ্ন করছে ছেলেটা, হোয়াট ডাজ হি ডু, মানে হোয়াট ডাজ এ ফার্মার ডু। উনি ফার্মারের কথা বলছেন। সে বলছে, মেয়েটা বলছেন, হি গ্রোজ ফুড, তিনি ফসল খাদ্য উৎপাদন করেন। এরপর ছেলেটা আবার প্রশ্ন করছে, হোয়াট ডাজ এ ব্ল্যাকস্মিথ ডু, একজন কামার কী করেন? কী করেন বলো তো ছোট্ট বন্ধুরা, দেখি তো তোমাদের হয় কি না। হ্যাঁ হয়েছে। ব্ল্যাকস্মিথ মেক্স থিংস ফ্রম মেটাল, একজন কামার লোহার জিনিস বা ধাতব জিনিস থেকে কী করেন? জিনিস তৈরি করেন, কিছু তৈরি করেন। তারপরটা হলো, হোয়াট ডাজ এ টেইলার ডু, একজন, হ্যাঁ, দর্জি কী করেন বলো তো তোমরা? হ্যাঁ, পেরেছ। এ টেইলর মেক্স ক্লোথস, একজন দর্জি কাপড় তৈরি করেন। তারপরটা হলো, প্রশ্ন করছে সে, তোমরা এগুলো খাতায় লিখো, উত্তরও খাতায় লিখো। হোয়াট ডাজ এ ডক্টর ডু, একজন চিকিৎসক, ডক্টর কী করেন বলো তো? একজন ডক্টর কী করেন? এ ডক্টর হেল্পস পিপল, একজন ডাক্তার লোকজনকে সাহায্য করেন, হেল্প করেন। ছোট বন্ধুরা, এরপর দেখি, হোয়াট ডাজ এ পাইলট ডু, একজন পাইলট বিমান চালক কী করেন? ছোট বন্ধুরা বলো তো। গুড। এ পাইলট ফ্লাইস এ প্লেন, একজন পাইলট, হ্যাঁ, বিমান চালনা করেন। ছোট্ট বন্ধুরা, গ্রুপ ওয়ার্ক, তোমরা সবাই একসঙ্গে কাজ করো, কিংবা বাসায় কাজ করতে পারো। বাসার কাজটা হতে পারে যে কোয়েশন যতটা পেয়েছো পুরো ভিডিওতে সেগুলো লিখবে এবং উত্তরগুলো খোঁজার চেষ্টা করো। অবশ্যই ট্রু ফলসগুলো নিজেরা চেষ্টা করো, পারবে, সব কিছু দিতে হবে না। ফিল ইন দ্য গ্যাপস, হ্যাঁ, ফিল ইন দ্য গ্যাপসগুলো নিজেরা ট্রাই করবে। ওয়ার্ড মিনিং লিখবে, সেন্টেন্স মেকিং করবে সেগুলো দিয়ে, এবং অবশ্যই সেগুলো বাংলা অর্থ লিখবো, এত করে হয়ে যাবে। এই শব্দ অর্থগুলো খাতায় লিখবে, আরও লিখবে, নিজেরা আরও তৈরি করবে। ছোট্ট বন্ধুরা, এই ট্রু ফলসগুলো বলো তো। এ ব্ল্যাকস্মিথ গ্রোস ফুড, ট্রু না ফলস? এ ব্ল্যাকস্মিথ গ্রোস ফুড, এটা ফলস হবে, ট্রুটা কী হবে? এ ব্ল্যাকস্মিথ মেক্স থিংস ফ্রম মেটাল। গুড। এ পাইলট হেল্পস পিপল, একজন পাইলট কি মানুষের সাহায্য করে? না। এ পাইলট, হ্যাঁ, এ পাইলট হেল্পস পিপল, ফলস।
ট্রু হবে, এ পাইলট ফ্লাইস এ প্লেন, না এরকম তোমরা বাকিগুলো চেষ্টা করো, পারবে ইনশাল্লাহ। হ্যাঁ, এর পরবর্তী অংশে যাচ্ছি। ছোট্ট বন্ধুরা এই কোয়েশনগুলোর প্রশ্নগুলো লিখবে এবং খাতায় লিখবে উত্তর, এবং আরও কিছু প্রশ্ন তৈরি করার চেষ্টা করবে। হোয়াট ডাজ এ ফার্মার ডু, একজন ফার্মার কী করেন, আমরা কিন্তু একটু আগে পেয়ে গেছি সব, ঠিক আছে? তোমরা এইভাবে চেষ্টা করো প্রত্যেকটা জিনিস। ছোট্ট বন্ধুরা এই ক্লাসের শুরুতে আমরা কিছু রিয়ারেঞ্জ দিয়েছিলাম, সেগুলো এখন দেখো তো তোমরা পেরেছো কি না। তোমরা যেগুলো করেছো সেগুলোর সঙ্গে এগুলো মিলিয়ে দেখো তো। হ্যাঁ, প্রথমটা ছিল এ টিচার টিচার্স অ্যাট স্কুল, বি নম্বরটা হবে আই ক্যান নট গ্রো ফুড, আমি ফসল উৎপাদন করতে পারি না। তাহলে সি নম্বরটা হবে উই স্পিক ইন ইংলিশ, আমরা ইংরেজিতে কথা বলি। ডি নম্বরটা হবে উই রাইম অ্যান্ড প্লে, আর ই নম্বরটা হবে রাইট অন দ্য বোর্ড। ঠিক আছে ছোট্ট বন্ধুরা, একটু দেখে ফেলো, নিজেরা ট্রাই করো, চেষ্টা করো। হ্যাঁ, গুড, এই তো হয়েছে। ছোট্ট বন্ধুরা এই যে ক্লাসের শুরুতে বলেছিলাম এগুলো ফিল ইন দ্য গ্যাপস, ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস, এগুলো এখন তোমরা এগুলো খাতায় লিখবে এবং পুরো ভিডিওতে খুঁজবে, তখন আবার দেখবে, তখন এখানে কী হবে, এখানে কী হবে, প্রত্যেকটা জিনিস তোমরা নিজেরা ট্রাই করবে, কাটপিস দিয়ে খাতায় লিখবে অবশ্যই, কিংবা তোমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে, প্রত্যেকটা লাইন দেওয়া আছে, প্রত্যেকটা লাইন থেকে তোমরা পাঠ্য বইয়ে এগুলো লেখার চেষ্টা করবে। সব কিছু দিলে কিন্তু হবে না, নিজেকে কিছু ট্রাই করতে হবে, নিজেকে কিছু কাজ করতে হবে। ঠিক আছে ছোটো বন্ধুরা, আজকে পাঠটা এতটুকু ছিল, সবাই ভালো থাকবে। কিন্তু চলো আমরা এখন আগে একটা রিভিশন দিয়ে দিই, পুরো পাঠটা একটু রিভিশন দিলে কি হবে, পুরো পাঠ সম্পর্কে আমাদের ধারণা ক্লিয়ার হবে। চলো শুরু করি। Look and match. Write the correct word. হ্যাঁ, দেখো এবং মিল করো আর সঠিক শব্দটা লেখো। এখানে কি হবে, উনি কি করছেন, Teacher. হ্যাঁ উনি কে, Pilot. হ্যাঁ উনি কি, Cobbler. গুড, উনি কি করছেন, কাপড় সেলাই করছেন কে, Tailor. গুড। পরবর্তী অংশে যাচ্ছি আমরা। Do activity A from your textbook. তোমার টেক্সট বুক থেকে অ্যাক্টিভিটি এটা করো। Look and say. দেখো টেইলর কি করছেন, Tailor. হ্যাঁ টেইলর কি করছেন, কাপড় সেলাই করছেন, কাপড় তৈরি করছেন। পরবর্তী অংশে Cobbler. কবলার কি করছেন, জুতা সেলাই করছেন। ম্যান শুজ, তারপর Pilot. পাইলট বিমান উড়াচ্ছেন। ফ্লাইস এ প্লেন, ফ্লাইস এ প্লেন। Teacher. টিচার টিচার্স অ্যাট স্কুল, গুড, Pilot. Teacher. গুড। Look and say. পরবর্তী অংশে যাচ্ছি। Read and match. Write the correct number from activity A next to each rhyme. হ্যাঁ, প্রত্যেকটা রাইমটা আমরা পড়বো, একটু পরে দেখবো রাইমটা। ওনার কাজ কি, উনিকে, Tailor. হ্যাঁ উনিকে কোবলার, আর উনি কি করছেন, প্লেন উড়াচ্ছেন। Pilot. পাইলট, তারপরে উনি কি করছেন, Teacher. টিচার টিচার্স। তারপর দেখি এটা আমরা দেখবো এখন। Do activity B from your textbook. তোমার টেক্সট বুকে অ্যাক্টিভিটি বিটা তোমরা নিজেরা রাইম পড়ো সবাই শুরু করে। Look, listen and say. এখন এই রাইমটা দেখো সবাই, তারপর নিজেরাও ট্রাই করবে এভাবে। I make clothes, stitch, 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 my machine goes. তাহলে উনি কে, কে, গুড, এই তো পেরেছ। উনি হলেন, বলো তো কি, পারবে তো, টেইলর, গুড, থ্যাংক ইউ। তারপরটা যাচ্ছি আমরা। I made shoes, tap, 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 now they look new. হ্যাঁ, ওনার জুতার মেরামত করছেন, তাহলে উনি কে, গুড, কবলার। হ্যাঁ, দেখো তো একটা প্লেন উড়ানো হচ্ছে। In my plane, I can fly very high in the sky. গুড, উনি কে, চেষ্টা করো, ওনার কাজ কি, উনি কি করছেন, প্লেন উড়াচ্ছেন, কি বলো তো, হ্যাঁ গুড হয়েছে, পাইলট। I write on the board, we read my students, we speak in English, we rhyme and play. তাহলে উনি কে বলতে পারো, হ্যাঁ উনি হলেন Read টিচার। and match. হ্যাঁ, টেইলর কি করেন বলো তো, কোনটা হবে, টেইলর কি করেন, গুড, এই তো মেক্স ক্লোথস। তারপরে পাইলট কি করেন, ফ্লাইস এ প্লেন। তারপর কি হবে, টিচার কি করেন, টিচার্স ইন ক্লাস অথবা অ্যাট স্কুল। তারপর কি হবে, কবলার ম্যান শোজ। পরের অংশে যাই আমরা। Look, listen and হ্যাঁ, পরবর্তী অংশে যাচ্ছে, এগুলো শেষ। 21 21
দেখি তো আমরা এখন Look and match. Write the correct word. হ্যাঁ আগের মতো পরের পেজের এটা, হ্যাঁ দেখো এবং মিল করো এবং সঠিক শব্দটা লিখো। কি হবে বলো তো, ওনার কাজ কি? হ্যাঁ, Doctor, তাহলে উনি কি করছেন? ফসল উৎপাদন করছেন। কি উনি? farmer, তাহলে উনি কিছু দাতব জিনিস তৈরি করছেন। blacksmith, উনি বাস চালাচ্ছেন। driver. গুড। Do activity A from your textbook. তোমার টেক্সট বুক থেকে একটি এটা করো। Look, দেখো doctor, ডক্টর কাজ করছেন। তারপর farmer, ফার্মার, হ্যাঁ গ্রোস ফুড। তারপর blacksmith, ব্ল্যাকস্মিথ মেক্স থিংস ফ্রম মেটাল। driver. ড্রাইভার ড্রাইভস এ বাস। গুড, এই তো পেরেছো। পরবর্তী অংশে যাচ্ছি আমরা। Read and match. পড়ো এবং মিল করো। এ ব্ল্যাক স্মিথ কি করেন? মেক্স থিংস ফ্রম মেটাল। এ ডক্টর কি করেন? হেল্পস পিপল। গুড। এ ড্রাইভার কি করেন? ড্রাইভস এ বাস। এ ফার্মার কি করেন? গ্রোস ফুড। তোমরা এভাবে চেষ্টা করো, পারবে। Do activity B from your textbook. তোমার টেক্সট বুক থেকে অ্যাক্টিভিটি বিটা করো। দেখো আমরা কিন্তু সব উত্তর পেয়ে গেছি। তোমরা খাতায় লিখতে হবে, ভিডিও একবার দেখবে, তারপর প্রথমবার দেখার পর দ্বিতীয়বার দেখো, যখন দেখবে তখন উত্তরগুলো খাতায় লিখবে এবং বা প্রশ্নগুলো খাতায় লিখবে, ভালো হবে। Pair word. Ask and answer. জোড়ায় কাজ, প্রশ্ন করো এবং উত্তর দাও। কি প্রশ্ন হচ্ছে এবং কি উত্তর দেওয়া হচ্ছে সব খাতায় লিখবে এবং শুনবে এবং মুখে মুখে বলবে। Do you know a farmer? Yes, I do. ঠিক আছে, তারপর What does he do? He grows food. ঠিক আছে, ধন্যবাদ। পরের অংশে যাচ্ছি। Do activity C from your তোমার textbook. টেক্সট বুক থেকে অ্যাক্টিভিটি সিটা করো। Pair word. আরো প্রশ্ন করি। Ask and answer. জোড়ায় কাজ, আরো কিছু প্রশ্ন হবে। What does a blacksmith do? বলতে পারো কি হবে? একজন ব্ল্যাকস্মিথ অর্থ কি? হোয়াট ডাজ এ ব্ল্যাকস্মিথ ডু? হ্যাঁ ঠিক আছে, বুঝতে পেরেছো। A blacksmith makes things from metal. গুড, এই তো হয়েছে। তারপরেরটা হলো What does a tailor do? টেলার মানে কি? হ্যাঁ গুড, বুঝতে পেরেছো। তাহলে উনি কি করেন? A tailor makes clothes. গুড। পরের অংশ হচ্ছে What does a doctor do? ডক্টর কি করেন? কি হবে? A doctor helps people. গুড, এই তো উত্তর সুন্দর হচ্ছে। তারপর What does a pilot do? পাইলট অর্থ কি? হ্যাঁ গুড হয়েছে। তিনি কি করেন? A pilot flies a plane. গুড। Pair word. হ্যাঁ, Ask. তাহলে ছোট বন্ধুরা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ক্লাসে দেখা হবে। আর যথারীতি অবশ্যই তোমাদের আব্বা আম্মার কথা শুনবে, তাদেরকে সালাম দিবে, তাদের জন্য দোয়া করবে এবং শিক্ষকের জন্য দোয়া করবে। আর যেগুলো পারো না সেগুলো ক্লাসে শিক্ষকের সঙ্গে আলোচনা করবে। নিজেরা ট্রাই করো, অবশ্যই নিজেরা ট্রাই না করলে পারবে না। আর পরীক্ষাতে যেগুলো প্রশ্ন দিলাম সেগুলো যে আসবে এমন কোনো কথা নাই। ঠিক আছে, পাটির ভিতর থেকে যে কোনো জায়গা থেকে যে কোনো প্রশ্ন আসতে পারে। তাই তোমাদের বারবার বইটা পড়তে হবে এবং লিখতে হবে এবং যা লিখছো তা মুখে বলতে হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।